হ্যালো বন্ধুরা, 15ই সেপ্টেম্বর থেকে হাওড়া ডিভিশনের স্টাফ স্পেশাল ট্রেনের নতুন একটি আপডেট এসেছে। এটাই সব থেকে বড় আপডেট এখন পর্যন্ত, কারণ এই লিস্টেই কাটোয়া বর্ধমান সেকশনের নতুন দুটি ট্রেন আপডেট হয়েছে ফার্স্ট টাইম। তাছাড়া কাটোয়া আজিমগঞ্জ সেকশনে 4টি নতুন ট্রেন আপডেট হয়েছে। তাছাড়া দেখো, প্রতিটি সেকশনেই বেশ কিছু নতুন নতুন ট্রেন আপডেট হয়েছে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে ফটাফট সাবস্ক্রাইব করে ফেলো, কারণ স্টাফ স্পেশাল ট্রেনের টাইম টেবিলের আপডেট আমি সবার আগে এখানে শেয়ার করে থাকি। তো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো, এদিকে হাওড়া বর্ধমান মেইন লাইনের টাইম টেবিল দেওয়া আছে, আর এদিকে কট লাইনের টাইম টেবিল দেওয়া আছে। এদিকে হাওড়া থেকে ছাড়ার সময় এগুলো, এদিকে বর্ধমান থেকে ছাড়ার সময় মেইন লাইন, এদিকে কট লাইন হাওড়া থেকে ছাড়ার সময়, এদিকে বর্ধমান থেকে ছাড়ার সময় কট লাইন লোকাল। এদিকে হাওড়া ব্যান্ডেল সেকশনে দেওয়া আছে, হাওড়া থেকে ছাড়ার সময় এগুলো, হাওড়া থেকে ছাড়বে এগুলো। এদিকে ব্যান্ডেল থেকে ছাড়ার সময়, এদিকে ব্যান্ডেল নৈহাটি সেকশন, ব্যান্ডেল থেকে ছাড়ার সময় এগুলো, এদিকে নৈহাটি থেকে ছাড়ার সময়। এটা হাওড়া চন্দনপুর সেকশন, হাওড়া থেকে ছাড়ার সময়, এদিকে চন্দনপুর থেকে ছাড়ার সময়। এদিকে দেখো, যে যে ট্রেনগুলো বোল্ড করা আছে সেগুলো নতুন আপডেট হয়েছে সব, ব্ল্যাক কালারে বোল্ড করা আছে টাইম টেবিলগুলো। এদিকে ব্যান্ডেল কাটোয়া সেকশন, এদিকে ব্যান্ডেল থেকে ছাড়ার সময়, এদিকে কাটোয়া থেকে ছাড়ার সময়। এদিকে হাওড়া আরামবাগ সেকশনের টাইম, হাওড়া থেকে ছাড়ার সময় এগুলো, এগুলো আরামবাগ থেকে ছাড়ার সময়। এটা হাওড়া কাটোয়া সেকশনের টাইম টেবিল, এদিকে হাওড়া থেকে ছাড়ার সময়, এদিকে কাটোয়া থেকে ছাড়ার সময়। হাওড়া গোঘাট সেকশন, এটা হাওড়া থেকে ছাড়ার সময়, এদিকে গোঘাট থেকে ছাড়ার সময়। এটা হাওড়া শেওড়াফুলি সেকশন, হাওড়া থেকে ছাড়ার সময়, এটা শেওড়াফুলি থেকে ছাড়ার সময়। এদিকে হাওড়া তারকেশ্বর সেকশন, হাওড়া থেকে ছাড়ার সময়, এদিকে তারকেশ্বর থেকে ছাড়ার সময়। এদিকে দেখো, বর্ধমান কাটোয়া সেকশন, এটা এটা বর্ধমান থেকে ছাড়বে সকাল 9:35-এ একটা, আর সন্ধ্যা 6:30-এ একটা। এটা কাটোয়া থেকে ছাড়বে সকাল 9টা একটা, তারপর 5:50-এ একটা। বর্ধমান থেকে ছাড়বে, এদিকে কাটোয়া থেকে ছাড়বে। তারপর দেখো, কাটোয়া আজিমগঞ্জ সেকশন, এদিকে কাটোয়া থেকে ছাড়বে সকাল 8টায়, তারপর দুপুর 1:05-এ, তারপর বিকাল 4টে, তারপর সন্ধ্যা 7টায়। এদিকে আজিমগঞ্জ থেকে ছাড়ার সময় সকাল 5:30-এ, সকাল 8টা, বিকেল 4টে, তারপর সন্ধ্যা 7টা। এদিকে কাটোয়া আহমেদপুরের টাইম, কাটোয়া থেকে ছাড়বে 8:20-তে, আহমেদপুর পৌঁছাবে 10:10-এ। এদিকে আহমেদপুর থেকে ছাড়বে সকাল 10:30-এ, কাটোয়া পৌঁছাবে 12:20-তে। তো বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।